আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বিডিপিএস টিপ চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। চলেন দর্শক, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আজকে আমি এসেছি আরিফ ভাইয়ের ছোট্ট একটা পাখির সেটআপে। আসলে উনি একটা শৌখিন লোক, শৌখিনতায় পাখি কিছু কিনেছিল, এখন আবার বিক্রি করে দিবে। তো ওনার কাছে বেশ কিছু প্লাম হেড প্যারট রয়েছে, এখানে পিয়ার মিলানো রয়েছে, এখানে বাজিগার রয়েছে, বাজিগার সেট আপ সহ রয়েছে, আর এখানে ইন্ডিয়ান রিংনেক রয়েছে। তো আরিফ ভাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো। আরিফ ভাই, আপনার এখানে তো বেশ কিছু পাখি রয়েছে, আমি এই টিয়া পাখি থেকে আগে শুরু করি। আচ্ছা, এই টিয়াটা হচ্ছে ইন্ডিয়ান রিংনেক টিয়া বলে। এটা ইন্ডিয়ান রিংনেক, তাই না? হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন আমি ধরছি, কামড় দেবে না। এটা কোনো কামড় দেয় না? না না না, কোনো কামড় দেয় না। এটা শুধু কামড় দেওয়ার অভিনয় করে, যে দেখতে পাচ্ছেন, কিন্তু কোনো কামড় দেয় না। এটা বয়স অল্প, তাই না? বয়স 2.5 মাস সামথিং। 2.5 মাস সামথিং। এখন তো নিজে নিজে খাচ্ছে, এই যে দেখছেন দর্শক, এখন নিজে নিজে খাচ্ছে। আচ্ছা আরিফ ভাই, এটার দাম চাচ্ছেন কত? এটার দাম চাওয়া হচ্ছে 3500 টাকা ফিক্সড প্রাইস। 3500 টাকা ফিক্সড প্রাইস। এই দুইটা পাখি রয়েছে, দুইটাই টেম, ছোট থেকে পালছিলেন আপনি? হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমার বেবির কাছে থাকে, আমার বাচ্চার কাছে, এই জন্য এটার পাখা কেটে দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, যে বাচ্চার কাছে থাকে বলে পাখনাটা কেটে দিয়েছে। হ্যাঁ, পাখনাটা কেটে দেওয়া হয়েছে, বাট এগুলো ওঠানো যায়। ও আচ্ছা, এগুলো আবার উঠে যাবে যখন মল্টিং হবে, টেনে ছিঁড়ে দিলে এটা আবার উঠে যাবে। আচ্ছা আচ্ছা, এগুলো আবার উঠে যাবে। এটাও হচ্ছে আপনার কামড় দেয় না, এটাও কোনো কামড় দেয় না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, কোনো কামড় দেয় না। এগুলো দাম চাচ্ছেন উনি ফিক্সড 3500 টাকা করে। হ্যাঁ, আচ্ছা। আর এখানে আপনার রয়েছে বাজিগার রয়েছে, দেখতে পাচ্ছি। এই বাজিগারের পেয়ারগুলো চাচ্ছেন কেমন? বাজিগারের পেয়ারগুলো চাচ্ছি 800 টাকা পেয়ার। 800 টাকা করে পেয়ার চাচ্ছেন, মানে যে পেয়ারটা নেবে 800 টাকা? 800 টাকা একদম ডিম বাচ্চা কনফার্ম। আমার এখানে ব্রিডিং করছে, আমি বাচ্চাগুলো সেল করে দিচ্ছি। বাচ্চাগুলো সেল করে দিচ্ছেন, তাই তো? আচ্ছা, এগুলো যেটা নেবেন দর্শক 800 টাকা করে পেয়ার পড়বে। এখন ব্রিডিং মোডে আছে অলরেডি, দেখেন ব্রিডিং মোডে রয়েছে। এই যে এরা সুন্দরভাবে মিট করার চেষ্টা করতেছে, দর্শক দেখতে পাচ্ছেন। আর আপনার এখানে রয়েছে আর এক পেয়ার বাচ্চা রয়েছে প্লাম হেড প্যারোটের। এই প্লাম হেড প্যারোটের বেবিগুলো, এগুলোর দাম চাচ্ছেন কত করে? এগুলোর বয়স হচ্ছে আপনার 2 মাস। 2 মাস, তাই তো? এগুলো হচ্ছে ফিক্সড প্রাইস হচ্ছে 2500 টাকা পেয়ার। 2500 টাকা করে পেয়ার চাচ্ছেন ফিক্সড প্রাইস। আচ্ছা। আর এখানে রয়েছে আপনার এক পেয়ার রয়েছে, আপনার পেয়ার মিলানো, অলরেডি কালার চলে আসছে। মেলটার মাথা লাল, দর্শক এটা অনেক সুন্দর হয় দেখতে, দেখেন মেলটার মাথাটা লাল হয় আর ফিমেলটার একটু অ্যাশ কালার মতন বেগুনি কালার চলে আসে। এই পেয়ারটার দাম চাচ্ছেন কত? এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে ফিক্সড 3500 টাকা। ফিক্সড 3500 টাকা দাম চাচ্ছেন। এটাকে তো নিজে নিজে খাচ্ছে। এগুলোরে কি খাওয়ান আপনি? এগুলোরে খাওয়ানো হচ্ছে ধান, পেয়ারা। ধান, পেয়ারা, চিনা খাওয়ানো হচ্ছে। ওদের ফেভারিট খাবার হচ্ছে পেয়ারা আর চিনা। ও আচ্ছা, পেয়ারা আর চিনা এটা দেওয়া হয় সপ্তাহে একবার। আচ্ছা। আর উপরে যে তিনটা রয়েছে এগুলো মানে তো আপনার একটু বয়স হয়েছে নাকি? না, এগুলোর বয়স খুব একটা হয়নি। একটার বয়স একটু হয়েছে, আর দুইটার বয়স হচ্ছে 2 মাসের নিচে আছে, আর একটা আছে 2.5 মাস বয়স। একটা আছে 2.5 মাস বয়স। আচ্ছা, এগুলোর পেয়ার চাচ্ছেন কত করে? এগুলো ফিক্সড 2500 টাকা, যে পেয়ারই নেবে, যেটা নিবে ফিক্সড 2500 টাকা করে পেয়ার মিলাই নিবে। আচ্ছা, এইগুলো তো আপনার ছোট্ট একটা পাখির সেটআপ, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আসলে উনি শৌখিনতার জন্য উনি পাখিগুলো পেলে থাকেন। আপনারা যারা নিতে চান অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পাখিগুলো কালেক্ট করতে পারেন। আচ্ছা আরিফ ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু দর্শকদের বলে দেন। 01740 01740 444 766 766। দর্শক এই নম্বরে ফোন দিয়ে ওনার সাথে কথা বলে ভিডিও কলে আপনারা দেখতেও পারেন, পাখি দেখে শুনে ক্রয় করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ।